हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। कुंजा बिहारी जय राधा माधव कुंज बिहारी जय गोपी जन बल्लभ गिरिवर धारी जय गोपी जन बल्लभ गिरिवर धारी जय जशोदा नंदन ब्रज जन रंजन जशोदा नंदन ब्रज जन रंजन जशोदा नंदन ब्रज जन रंजन जमुना तेरा बनचारी जय राधा माधव कुंज बिहारी जय राधा माधव कुंज बिहारी जय गोपी जन बल्लभ गिरिवर धारी जय गोपी जन बल्लभ गिरिवर धारी जय जशोदा नंदन ब्रज जन रंजन जशोदा नंदन ब्रज जन रंजन जशोदा नंदन ब्रज जन रंजन जमुना तेरा बनचारी जय राधा माधव कुंज बिहारी जय राधा माधव कुंज बिहारी जय विष्णुपाद परमहंस परिव्राज का चरदेश भक्त श्री प्रभुपाद की भुवन मंगल हरिनाम संकीर्तन की नवदीप धाम की अंतर्दीप धाम की पंचकोश परिक्रमा की गौर प्रेमानंदे ओम अज्ञानतिमिरंधस्य ज्ञानंजन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः नमावं विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिने इति नामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे
निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणी वंशाकल्पतरुभस्य कृपासिन्धुभैव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमः महाबदन्नाय कृष्णप्रेमा प्रदायते कृष्णाय कृष्णचैतन्यनाम्ने गौरत्विषे नमः। हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगत्पते गोपेश गोपिकाकांत राधाकांत नमस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरि प्रिये। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्त वृंद। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। मुकम करति बाचलंग पंगुलंगत गिरी जत्कृपात महं वंदे परमानंद माधव श्रीगुरुदीनतरिण श्रीचैतन्यश्वर नमस्कार। हरे कृष्ण। सो दिस इज द फर्स्ट टाइम आई हैव कम इन पंचक्रोश परिक्रमा। प्रथम बार पंचक्रोश परिक्रमा आसछि। Though I have been involved with this parikrama from the beginning, usually I just go to Jagannath temple, give class, then go back. Jodiyo pratham theke ei parikramar sathe ami angangi bhabe jukto tobuo sadharonoto ami Jagannath mandire giye ami paath diye ami phire jai. So now because I have high cholesterol, so every day morning I have to walk few kilometers. To ekhon jehetu amar হাই কোলেস্ট্রল রয়েছে সেই জন্য প্রত্যেক দিন সকালে আমার কয়েক কিলোমিটার হাঁটা নিয়ম বাধ্যতামূলক। আমি ভাবলাম ঠিক আছে আমাকে যখন হাঁটতেই হবে তাহলে এই পর্যন্ত হেঁটে আসি। আমাদের বাংলায় কথা আছে না, ভগবান যা করেন জীবের মঙ্গলের জন্য, যেটা হয় ভালোর জন্য হয়। There is a saying in Bengali or in English that God is all good. আরো ভক্ত আসছে, অনেক ভক্ত আসছে। সো বাই ওয়াকিং ইন দিস পঞ্চকোশ পরিক্রমা আই এম ফিলিং সো হ্যাপি, সো এনজয়েবল প্রোগ্রাম। এই পঞ্চকোশ পরিক্রমায় হেঁটে আমি খুব আনন্দ লাভ করছি। আমার খুব এটা অত্যন্ত উপভোগ্য একটি প্রোগ্রাম কার্যক্রম। আপনারা সবাই আনন্দ পাচ্ছেন? আর ইউ অল হ্যাপি? মানে মহাপ্রভু আমাদের এনজয় মানে কি ভোগের জন্য কত সুন্দর ব্যবস্থা করে দিয়ে গেছেন। লর্ড চৈতন্য হ্যাজ মেড সো মেনি অ্যারেঞ্জমেন্টস ফর আওয়ার এনজয়মেন্ট। সো আনন্দ আর আনন্দ, সো ইটস অনলি ব্লিস আফটার ব্লিস। তো মহাপ্রভু কি করতেন? মহাপ্রভু এই পঞ্চক্রোশ পরিক্রমা করতেন, অষ্টক্রোশ পরিক্রমা করতেন, ভক্তদের নিয়ে সবসময় আনন্দ উৎসব করতেন। সো লর্ড চৈতন্য হি ইউজ টু অলসো perform this panchakrosh parikrama, the ashtakrosh parikrama, and he used to be engaged in so many playful activities with the devotees. Apnare satya satyi bhagyaban bhagyavati. You are all very very fortunate in the true sense of the term. Apnarai mayapure bas korbar jothartho sujogti grohon korechen. You have all accepted the opportunity of staying in Mayapur, and this was a perfect decision. Yes, you are taking advantage of residing in Mayapur because you are using for enjoying this parikrama. To apnara Mayapure theke ei sujog niye ei parikrama ittadite ongsho grohon kore anondo upobhog korar sujog grohon korchen. So we are all in Gaur Mandal Bhumi. Amra sobai Gaur Mandal Bhumite.
কৌর মণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি তার হয় ব্রজভূমে বাস হু ওভার আন্ডারস্ট্যান্ড দ্যাট দিস গৌরমণ্ডল ভূমি চিন্তামণি ধাম হি রিসাইডস ইন বৃন্দাবন এই গৌরমণ্ডল ভূমিকে যে চিন্তামণি ধাম বলে বুঝতে পারে তার ব্রজবাস হচ্ছে এভাবে মনে করতে হবে বা জানতে হবে তো এই গৌরমণ্ডল ভূমি হচ্ছে 168 গৌরমণ্ডল ভূমির পরিধি হচ্ছে 168 মাইল দি সার্কামফারেন্স অফ গৌরমণ্ডল ভূমি ইজ 168 মাইলস এটা যে 84 ক্রস যে ব্রজমণ্ডল 84 ক্রস গৌরমণ্ডল 84 ক্রস সো দ্যাট ইজ অলসো 84 ক্রোশাস জাস্ট লাইক ব্রজমণ্ডল ইজ 84 ক্রোশাস এই গৌরমণ্ডল হচ্ছে সহস্র দল বিশিষ্ট কমলের মতন দি গৌরমণ্ডল ইজ লাইক এ থাউজেন্ড পেটলড লোটাস ফ্লাওয়ার তো গৌরমণ্ডলের কেন্দ্রে আছে নবদ্বীপ মণ্ডল অষ্টদল বিশিষ্ট পদ্মফুলের সদৃশ এই হচ্ছে নবদ্বীপ মণ্ডল অ্যান্ড ইন দ্য সেন্টার অফ দিস গৌরমণ্ডল ইজ দি 8 পেটলড নবদ্বীপ মণ্ডল লোটাস লাইক লোটাস ইট ইজ কম্পেয়ার্ড টু আ লোটাস তো নবদ্বীপ মণ্ডল হচ্ছে 32 মাইল তার পরিধি হচ্ছে 32 মাইল অ্যান্ড নবদ্বীপ মণ্ডল ইজ 32 মাইলস তো নবদ্বীপ মণ্ডলের কেন্দ্রে আছে অন্তর্দ্বীপ অ্যান্ড ইন দ্য সেন্টার অফ নবদ্বীপ মণ্ডল ইজ অন্তর্দ্বীপ এই অন্তর্দ্বীপ হচ্ছে পদ্মফুলের কর্ণিকার মতন তার চারপাশে 8টি দল বিশিষ্ট এই পদ্মফুল অ্যান্ড দি অন্তর্দ্বীপ ইজ লাইক দি কোর অফ দি লোটাস অ্যান্ড দেয়ার আর 8 পেটলস সারাউন্ডিং দিস কোর তো নবদ্বীপ হচ্ছে 32 মাইল আর অন্তর্দ্বীপ হচ্ছে 10 মাইল নবদ্বীপ ইজ 32 মাইলস অ্যান্ড অন্তর্দ্বীপ ইজ 10 মাইলস আর অন্তর্দ্বীপের কেন্দ্রে আছে মায়াপুর অ্যান্ড ইন দ্য সেন্টার অফ অন্তর্দ্বীপ ইজ সিচুয়েটেড মায়াপুর মায়াপুর হচ্ছে 3 মাইল অ্যান্ড মায়াপুর ইজ 3 মাইলস তো এইভাবে গৌরমণ্ডল ভূমি গৌরমণ্ডল ভূমির কেন্দ্রে নবদ্বীপ মণ্ডল ভূমি নবদ্বীপ মণ্ডল কেন্দ্রে অন্তর্দ্বীপ অন্তর্দ্বীপের মধ্যে মায়াপুর সো ইন দিস ওয়ে উই হ্যাভ গৌরমণ্ডল ভূমি অ্যান্ড উইথিন দ্য সেন্টার অফ গৌরমণ্ডল ভূমি উই হ্যাভ নবদ্বীপ মণ্ডল অ্যান্ড উইথিন দ্য সেন্টার অফ নবদ্বীপ মণ্ডল উই হ্যাভ অন্তর্দ্বীপ অ্যান্ড উইথিন দ্য সেন্টার অফ অন্তর্দ্বীপ উই হ্যাভ মায়াপুর অ্যান্ড মায়াপুর কেন্দ্রে আছে যোগপীঠ অ্যান্ড উইথিন দ্য সেন্টার অফ মায়াপুর ইজ যোগপীঠ তো যোগপীঠ মানে যেই স্থানে ভগবান এই ধরিত্রীতে ধরাধামে যুক্ত হয়েছেন তাকে বলে যোগপীঠ যোগপীঠ ইজ দ্যাট প্লেস আপন উইচ দ্য লর্ড কানেক্টস উইথ দিস প্ল্যানেট আর্থ দ্যাট ইজ কল্ড যোগা অর ওয়ে দ্য লর্ড ইউনাইটস উইথ দি আর্থ ইজ কল্ড যোগপীঠ যোগপীঠ মানে সেই স্থান যেখানে সমস্ত ভক্তরা সে মিলিত হতেন যুক্ত হতেন মহাপুরুষ যোগপীঠ ইজ দ্যাট প্লেস ওয়ার অল দ্য ডিভোটিস কেম অ্যান্ড ইউনাইটেড উইথ লর্ড চৈতন্য অর মহাপ্রভু মহাপ্রভু তার প্রকট লীলা সময়ে এই পঞ্চক্রোশ পরিক্রমা অষ্টক্রোশ পরিক্রমা কীর্তন সহযোগে করতেন লর্ড চৈতন্য ডুরিং ইজ ম্যানিফেস্ট পাস্ট টাইমস হি উড পারফর্ম দিস পঞ্চক্রোশ অ্যান্ড অষ্টক্রোশ পরিক্রমাস অলং উইথ দ্য ডিভোটিস তো আমি খুব আনন্দিত দেখতে যে আমাদের সব জুনিয়র ভক্তরা এই সুন্দর পরিক্রমা অর্গানাইজ করছেন আই এম সো হ্যাপি টু সি that our junior devotees are organizing this wonderful parikrama amader boro parikrama nabadya mandal parikrama jokon 28 apra 27 28 bochhor age shuru holo erokom chotto group chilo tokhon when we had started our navadip mandal parikrama about 27 28 years back then we also had a small group of young devotees like this no the parikrama number was like this oh the parikrama numbers were like this তো সেখানে এই 250-300 ভক্ত প্রথম বছর হয়েছিল দ্য ফার্স্ট ইয়ার উই হ্যাড অবাউট 250-300 যখন লোকনাথ মহারাজ শুরু করেছিলেন প্রথম 80-90 ভক্ত হয়েছিল পদযাত্রা থেকে করেছিল ওয়েন লোকনাথ মহারাজ স্টার্টেড দ্য পদযাত্রা হি অলসো স্টার্টেড উইথ 80-90 ডিভোটিস আমার মনে পড়ে সে 300-400 ভক্ত তাদের জন্য ব্যবস্থা করতে কত সমস্যা ছিল And I remember how difficult it was to make necessary arrangements for
300 to 400 devotees back then. কিন্তু তখন তো আমরা জানতাম না কোথায় থাকব কোথায় খাব কোন রাস্তায় যাওয়া যায় পরিক্রমা যাবে কিছু জানা ছিল না. Because at that time in those days we didn't even know where we would stay, where we would take prasadam, or even the path which we would follow for the walk. তো প্রতি বছর আমরা নতুন নতুন রাস্তা আবিষ্কার করতে হতো. So we used to have to discover newer and newer paths every year. আর এক দুই বছর মধ্যে প্রায় 1500-2000 ভক্ত তারা যোগদান করা শুরু করলো. And within one or two years, about 1.5 to 2,000 devotees started joining the parikrama. এখন আমরা দেখছি 10,000 ভক্ত প্রতি বছর নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় যাচ্ছে. Now we are noticing that 10,000 devotees are performing this Navadvip Mandal Parikrama every year. And গত কয়েক বছর পূর্বে গৌরাঙ্গ শ্রীমদ গৌরাঙ্গ প্রেমসাই মহারাজ এই পঞ্চকৃষি পরিক্রমা শুরু করলেন. And a few years back, শ্রীমদ গৌরাঙ্গ প্রেমস্বামী মহারাজ started this পঞ্চক্রোশ পরিক্রমা. এই পঞ্চক্রোশ পরিক্রমা যেন বৃন্দাবন, বৃন্দাবনটাও পঞ্চক্রোশ পরিক্রমা. This পঞ্চক্রোশ পরিক্রমা is like বৃন্দাবন. বৃন্দাবন is also পঞ্চক্রোশ. তো সেখানে প্রতি একাদশীতে খারা কার্তিক মাসে হাজার হাজার লোক পরিক্রমা করছে. দে আর এভরি একাদশী অ্যান্ড ডুরিং দ্য এন্টায়ার মান্থ অফ কার্তিক থাউজেন্ডস অপন থাউজেন্ডস অফ পিপল পারফর্ম দিস পরিক্রমা. আমাদের তো এখানে বছরে একবার মাত্র আমার পরিক্রমা করছে. হিয়ার উই পারফর্ম অনলি পরিক্রমা ওয়ান্স এ ইয়ার. আমি আশা করি যখন রাস্তাঘাট ভালো হয়ে যাবে, আই হোপ দ্যাট ওয়েন দ্য রোডস গেট বেটার অ্যান্ড দ্য রুটস গেট বেটার, তো এইভাবে সারা পৃথিবীর লোক তারাও এরকম বৃন্দাবন পরিক্রমা করতেন. সব প্রতি একাদশীতে যেরকম মহাপুর একাদশীতে পরিক্রমা করতেন, এরকম হাজার ভক্ত এই রুট দিয়ে এই রাস্তা দিয়ে তারা পরিক্রমা করবেন. দ্যাট ইভেন ডিভোটিস অলসো উইল টেক অপরচুনিটি অ্যান্ড ইউ নো থাউজেন্ডস ইন আ গ্রুপ দে উইল পারফর্ম পরিক্রমা এভরি একাদশী. দেন লাইক জাস্ট লাইক হাউ লর্ড চৈতন্য ইউজ টু পারফর্ম পরিক্রমা অন একাদশীস. তো আজকে আমরা বেরোলাম প্রভুপাদ ভজন কুটির থেকে আর এখানে এসে উপস্থিত হলাম. টুডে উই স্টার্টেড ফ্রম শিল প্রভুপাদ ভজন কুটির অ্যান্ড উই অ্যারাইভড হিয়ার. কি আমরা দেখলাম? হোয়াট ডিড উই সি? আমরা বড় বড় ধানের ক্ষেত দেখলাম. উই স বিগ বিগ প্যাডি ফিল্ডস. নালা দেখলাম. উই স সাম স্মল ড্রেনেজেস অ্যান্ড ভাঙ্গা ব্রিজ দেখলাম. উই স ব্রোকেন ব্রিজ. আর অনেক আম গাছপালা দেখলাম. অ্যান্ড উই স ফিউ ম্যাঙ্গো ট্রিজ, মেনি মেনি ম্যাঙ্গো ট্রিজ এটসেট্রা. ধাম দর্শন হয়েছে? ডিড উই সি দ্য ধাম? হয়েছে না? ধামকে চোখ দিয়ে দর্শন করা যায় না. ইউ ক্যান্ট সি দ্য ধাম উইথ ইউর আইজ. চোখ দিয়ে দর্শন করতে হবে আর কান দিয়েও দর্শন করতে হবে. ইউ হ্যাভ টু সি ইট উইথ ইউর আইজ অ্যাজ ওয়েল অ্যাজ ইউ হ্যাভ টু সি ইট উইথ ইউর ইয়ার্স অলসো. সেজন্য বলা হয়েছে গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে সেসব স্থান হেরিবা আমি প্রণয় ভক্ত সঙ্গে. দেয়ারফর ইট ইজ সেড দ্যাট ওয়্যার মাই লর্ড গৌরা হ্যাজ পারফর্মড হিজ ওয়ান্ডারফুল অ্যাক্টিভিটিস I will visit those places with loving devotees, in the association of loving devotees. So, আজকে আমাদের সেই প্রণয় ভক্ত ভক্তিবিনোদ ঠাকুর পূর্ব আচার্যরা তারা আমাদের জন্য সুন্দর লীলা রহস্য রেখে দিয়ে গেছেন, যে কথা শ্রবণ করে আমাদের এই ধাম পরিক্রমাকে আমরা সার্থক করতে পারি. So today, by hearing from those loving devotees like Srila Bhaktivinoda Thakur and other acharyas who have left wonderful literatures regarding the inner meaning of this parikrama. So we hear from them, and in this way, by listening to the previous acharyas, we make this parikrama a grand success. So Mahaprabhu prakat lila chilo tokhon Nityananda Prabhu ekta prediction bhavishyatbanite bolechilen যে এই নবদ্বীপ ধাম 400 বছর ধরে সব গঙ্গার ভিতরে চলে যাবে আর কোনো নিশ্চিহ্ন হয়ে যাবে। When Lord Chaitanya was present here on this planet, at that time Nityananda Prabhu had made a prediction that this Navadvip Dham will become inundated by the Ganges River for 400 years. আমরা দেখি ভগবানের লীলা স্থানগুলো ভগবান অপ্রকটের পরে সব জলমগ্ন হয়ে যায়। উই সি দ্যাট দ্য প্লেসেস অফ দ্য লর্ডস পাস্ট টাইমস
usually become covered by water after the Lord departs for his own abode, after completing his pastimes. কিন্তু নিত্যানন্দ প্রভু বলছিলেন 400 বছর পরে আবার এই নবদ্বীপ ধাম প্রকাশিত হবে. But Lord Nityananda predicted that after 400 years, this Navadvip Dham will become manifest once again. তো আমরা দেখতে পারছি 400 বছর পরে কিভাবে আমাদের আসল নবদ্বীপ ধাম আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে. So we can see how after 400 years of the Lord's departure, how Navadvip Dham is becoming manifest again. শাস্ত্র বর্ণনা করা আছে তখনকার সময়ে নবদ্বীপে গঙ্গার এক এক ঘাটে লক্ষ লোক স্নান করত. ইট ইজ মেনশন ইন দ্য স্ক্রিপচার্স দ্যাট ইন দোজ ডেজ ডিউরিং দ্য টাইম অফ লর্ড চৈতন্যা ল্যাকস অফ পিপল উড বেদ ইন ইচ অফ দ্য ঘাটস অফ নবদ্বীপ ধাম. তো তখন তো 50-60 বছর আগে বই পড়ে মনে হতো কোথাতে লাখ লাখ লোক এখানে আসতো. So if you read these books about 50-60 years back, then you would wonder, where did these lakhs and lakhs of people come from? কিন্তু আমরা এখনো দেখতে পারছি নৃসিংহ চতুর্দশী মে জুন মাসে কিভাবে কত শত শত ভক্ত গঙ্গায় স্নান করছে. তো তখনকার কথা মনে পড়ে, হ্যাঁ, মহাপুরুষ সময় অবশ্যই লাখ লাখ লোক স্নান করেছিল. But we can see now how hundreds upon hundreds of people bathe during festivals like Nrisimha Chaturdashi and others. So from this we can just imagine how it would have been during Lord Chaitanya's time when lakhs and lakhs of people were bathing during these hours, during in this Navadvip Dham. Since last 500 years, this Ganga has changed so many course, so many places. গত 500 বছর ধরে গঙ্গা তার গতি কতভাবে তিনি পরিবর্তন করেছেন. প্রসিল ভক্তিবিনোদ ঠাকুর, হি হ্যাজ ডিসকভার্ড ভেরি নাইসলি অল দি প্লেসেস অফ সুইট পাস্ট টাইমস অফ লর্ড গৌরাঙ্গ. প্রসিল ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দরভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মধুর লীলার সমস্ত স্থলীগুলি, সমস্ত স্থানগুলি তিনি আবিষ্কার করেছেন. সো অন দি ওয়ে হোয়াট এভার প্লেসেস উই পাস্ট থ্রু আই উইল ডিসক্রাইব ইউ ব্রিফলি. আমি সংক্ষিপ্তভাবে যে সমস্ত স্থানগুলি আমরা ছেড়ে এসেছি আমরা সেই সমস্ত স্থানগুলির সংক্ষিপ্ত বিবরণ দেব. সো উই কেম নিয়ার পলিক্লিনিক দ্যাট কলভার্ট পাসিং থ্রু 10 meters দ্যাট ইজ কল শিব ডোবা. তো আমরা পলিক্লিনিকের পাশ দিয়ে, যে কালভার্টের পাশ দিয়ে আমরা এলাম, ওখানে 10 meters মধ্যে ওইখানে একটি স্থান রয়েছে যাকে বলা হয় শিব ডোবা. তো শিব ডোবা that at one time they got, when the digging they got a Sivalinga, that Sivalinga, Khetrapala Sivalinga is there in Yogapit behind Mahaprabhu's birthplace. To ekoda oikhane jokhon khonon kora hochilo tokhon tara ekti Sivalinga shekhane peyechilen je Sivalinga ke bola hoy Khetrapal Shiv ja Yogpiter mandire Mahaprabhur Nimai Mahapur mandirer pichone প্রতিষ্ঠিত আছে. ইট ইজ বিলিভড অ্যান্ড রেকমেন্ডেড দ্যাট উই প্রে ক্ষেত্রপাল সি বাই হিজ মার্সি অনলি দি ধাম উইল ম্যানিফেস্ট টু আস. এটা শ্রদ্ধার সাথে বিশ্বাস করা হয় যে ক্ষেত্রপাল শিবের কাছে আমাদের প্রার্থনা করা উচিত, কারণ একমাত্র তার আশীর্বাদে আমরা ধাম দর্শন করতে পারি. বৃদ্ধ শিব অ্যান্ড প্রৌঢ় মায়া they are controlling and they are revealing this dham to people. Vriddha Shiv ebong Proudha Maya erai jiber kache ei dham ke prokot korte paren ba tarai niyontron koren. By their mercy the dham will reveal to us. Tader kripatei dham amader kache sphurito hobe, prokotito hobe. The Proudha Maya puts a net over dham so that everybody cannot see glories of dham. Proudha Maya ei dhamer upor ek jal bistar koren jate shobar pokkhe ei dham darshan sambhab na hoy. So from the description of scriptures, even if what we see now, these are not the real features of this Navadvip Dham. To shastrar bornona onujayi amra bortoman ja dekhi eguli Navadvip Dhamer প্রকৃত বর্ণনা নয়. সো দিস ইজ মাচ মোর বিউটিফুল দেন হোয়াট উই সি নাও. আমরা এখন যা দেখি এর থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর নবদ্বীপ ধাম. সো ফ্রম
that Shivdaba, then when we proceeded more towards north, so there we saw, we didn't see, but there is somewhere, there is Mahaprabhu Ghat. So, Shai Shivdaba theke kichu dur egiye ele, amra dekhechi ki dekhini, kintu amra shekhane ekti sthan royeche jake bola hoy Mahaprabhu Ghat. So, Nimai Mahaprabhu would come and take bath there. Nimai Chaitanya Mahaprabhu tini shekhane eshe snan korten. And Ganga Devi also did tapasya to get blessings of Mahaprabhu there. Ebong Ganga Devi tini tapasya korechilen Sriman Mahaprabhur ashirbad pawar uddeshe. Ganga Devi was very worried because she saw that Jamuna is so fortunate. Krishna always having sweet pastimes in water of Jamuna, but I am deprived. Ganga Devi sabshomoy lokkho korten যে কিভাবে যমুনা দেবী তিনি কত ভাগ্যবতী যে ভগবান কৃষ্ণ তার জলে কত লীলা বিলাস করেছেন কত জলক্রীড়া করেছেন কিন্তু আমি সব সময় বঞ্চিত থেকে গেছি না হর ডিজায়ার ইজ ফুলফিলড গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ হিমসেলফ ব্রজেন্দ্র নন্দন যেই সচ্যুত হইল সেই বলরাম হইল নিতাই হাজ অ্যাপিয়ার্ড ইন নবদ্বীপ ধাম তো সো নাও হর ডিজায়ার্স আর ফুলফিলড Lord Chaitanya Mahaprabhu is non-different from Lord Sri Krishna and who came along with Balaram who took the form of Nityananda. So now that they have appeared, her desires fulfilled. So one day at this place, many people, they used to take a bath. So ek din ei jaygay, ei sthane, onek onek জনগণ তারা স্নান করেন দেয়ার আর মেনি ঘাটস মহাপ্রভু ঘাট মাধাই ঘাট বারকোনা ঘাট নাগরিয়া ঘাট লাইক দিস তো এখানে অনেক অনেক ঘাট রয়েছে মাধাই ঘাট বারকোনা ঘাট নাগরিয়া ঘাট ইত্যাদি ইত্যাদি সো মহাপ্রভু ওয়াজ টেকিং বাথ ইন দ্য ওয়াটার মহাপ্রভু তিনি জলে স্নান করছেন আফটার টেকিং বাথ He is coming out of the water. Snaner pore tini jol theke beriye aschen. Now all the people there taking bath, they found the water level is going up and up and up. To somosto lokera tara dekhte pelo je Gangar jol upche utche, aro barche, aro bere utche. So they think what is going on? This is not rainy season. Tara bhabchen je ekhon ki hocche? Why water borshakal noy? Why water level is raising? Keno joler জলের স্তর কেন বেড়ে যাচ্ছে ইফ দিস হ্যাপেন্স নাও দেন উই ক্যান ইমাজিন মেবি দে ওপেন ফারাক্কা ব্রিজ সো মোর ওয়াটার কামিং বাট দ্যাট টাইম দেয়ার ইজ নো ফারাক্কা ব্রিজ সো হাউ কাম ওয়াটার লেভেল উইল গো হাই হয়তো যদি ফারাক্কা ব্রিজ খুলে দেওয়া হয় তাহলে হয়তো এরকম ধরনের কিছু হতে পারে কিন্তু তখনকার দিনে তো ফারাক্কা ব্রিজ ছিল না সুতরাং কেন এইভাবে কেন জলের স্তর বেড়ে যাচ্ছে দ্য রিজন ওয়াজ দ্য নিমাই আফটার টেকিং বাথ When he is coming out of the water, তার কারণ হচ্ছে নিমাই স্নানের পরে যখন তিনি নদী থেকে বেরিয়ে আসছিলেন শুধু মাদার গঙ্গা ওয়াজ শি ওয়াজ ফিলিং ডিপ্রাইভড অফ গেটিং দি টাচ অফ লোটাস ফিট অফ নিমাই মা গঙ্গা তিনি এতই তিনি বিরহ অনুভব করছিলেন যে ভগবানের চরণ স্পর্শ তিনি পেয়েছেন কিন্তু এখন ভগবান বেরিয়ে যাচ্ছেন সেই জন্য So when Nimai going up, water level increasing to touch the lotus feet of Nimai. So when Nimai beriye jacchen, takhon jolostor sheibhabe barche jate Ma Ganga tini Nimayer charan sporsho korte paren. So in this way we can see how Mother Ganga is always anxious to touch the lotus feet of the Lord. Eibhabe amra dekhte pai kibhabe Ma Ganga sarbodai তিনি ভগবানের চরণ স্পর্শ করার জন্য উদ্বিগ্ন সো দ্যাট ইজ দ্য রিজন হোয়াই ইন মায়াপুর টাইম টু টাইম ফ্লড কামস বিকজ গঙ্গা দেবী ওয়ান্টস টু দ্য টাচ দ্য লোটাস ফিট অফ রাধা মাধব এই কারণের জন্যই মাঝে মধ্যে মায়াপুর ধামে গঙ্গায় প্লাবন হয় বা বন্যা হয় তার কারণ হচ্ছে গঙ্গা মাতা তিনি রাধা মাধবের শ্রী চরণ স্পর্শ করতে চান ওয়ান ইয়ার গঙ্গা ওয়াটার কেম অফ দ্য নি অফ রাধা মাধব of the knee of Radha Madhav. Ek bochor Ganga Devi tini Radha Madhaver hatu porjonto tini esechen. Since then Jananivas Prabhu Pankajang Prabhu when flood comes before the coming more they bring small Radha Madhav
and toss the lotus feet to Ganga Devi. So she is happy, then go back from there. So তখন থেকেই যখন মা গঙ্গা প্লাবিত হতে থাকেন বন্যা যখন আসার উপক্রম হয় তখন জননিবাসপ্রভু পঙ্কজঙ্গিপ্রভু তারা ছোট রাধা মাধবকে নিয়ে আসেন এসে তারা গঙ্গায় স্পর্শ করেন যাতে মা গঙ্গা সুখী হয়ে তিনি ফিরে যান জয় গঙ্গা মায়েকে জয় শ্রী রাধা মাধবকে জয় সো দ্যাট ইজ মহাপ্রভু ঘাট তো এই হচ্ছে মহাপ্রভু ঘাট দেন নেক্সট ইজ মাধাই জগাই মাধাই ঘাট তার পরবর্তী স্থান হচ্ছে জগাই মাধাই ঘাট দিস ইজ ভেরি ইম্পর্ট্যান্ট প্লেস এই স্থানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিস ইজ দি প্লেস হোয়ার নিত্যানন্দ প্রভু অ্যান্ড হরিদাস ঠাকুর মেট জগাই মাধাই এই স্থানটি হচ্ছে সেই স্থান যেখানে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর তারা জগাই মাধাইয়ের সাথে তাদের মোলাকাত হয়েছিল অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি আই ক্যানট সে দিস ইজ দি প্লেস দিস কুড বি দি প্লেস আমি সঠিকভাবে বলতে পারছি না কিন্তু সম্ভবত এই ছিল সেই স্থান জগাই মাধাই দ ডেলিভার্ড হিয়ার তো জগাই মাধাই তারা এখানে উদ্ধার হয়েছিলেন দ্যাট টাইম দ্যার ইজ নাইস ঘাট দেয়ার তো সেই সময় এখানে খুব সুন্দর ঘাট ছিল আজ উই হ্যাভ হার্ড ফ্রম চৈতন্য ভাগবত যেমন আমরা শুনেছি শ্রী চৈতন্য ভাগবত থেকে নিত্যানন্দ হরিদাস আফটার স্প্রেডিং দি গ্লোরিজ অফ হোলি নেম হোল ডে হোয়েন দে আর কামিং ব্যাক টু দেয়ার হাউস তো নিত্যানন্দ হরিদাস যখন সারাদিন তারা হরিনাম প্রচার করে তারা যখন গৃহে প্রত্যাবর্তন করছেন ওয়ান ঘাট দি জগাই মাধাই কলিং কে রে কে রে হু ইজ দ্যাট হু ইজ দ্যাট সো ইন দিস ঘাট জগাই মাধাই কলড আউট কে রে হু ইজ দ্যার হু ইজ দ্যার সো দেন নিত্যানন্দ প্রভু সেড আই অ্যাম অবধূত নিত্যানন্দ প্রভু সেড আই অ্যাম অবধূত দ্য এক্সেন্ট্রিক ইউ আর দ্যাট নিতাই অবধূত অ্যান্ড দেন ও ইউ আর দ্যাট ও আপনি সেই নিতাই অবধূত প্রিভিয়াস ডে নিত্যানন্দ অ্যান্ড হরিদাস বিকজ জগাই মাধাই ট্রাইং টু অ্যাটাক নিত্যানন্দ হরিদাস অ্যান্ড দে রান অ্যাওয়ে তো আগের দিন জগাই মাধাই নিত্যানন্দ হরিদাসকে তারা আক্রমণ করার চেষ্টা করেছিল এবং তারা পালিয়ে গেছেন সো নাও মাধাই জগাই মাধাই টেলিং ও ইয়েস্টারডে ইউ রান অ্যাওয়ে বাট টুডে উইল নট স্পেয়ার ইউ তো তখন জগাই মাধাই বলছে ও গতকাল তোরা পালিয়ে গেছিস আজ তোদেরকে ছাড়বো না আর নিত্যানন্দ বাবু সেড ইয়েস ইয়েস্টারডে উই রান আ টুডে উইল নট স্পেয়ার ইউ অলসো উইল মেক ইউ টু চান্ট হরে কৃষ্ণ তো নিত্যানন্দ প্রভু বললেন যে হ্যাঁ গতকাল তোমরাও ছাড়া পেয়ে গেছো আজকে আমরা তোমাদেরকেও ছেড়ে যাব না তোমাদেরকেও হরিনাম করিয়েই ছাড়বো সো দ্যাট সুইট পাস টাইমস দ্যাট নিত্যানন্দ হরিদাস দ্যাট মোস্ট ওয়ান্ডারফুল টু এক্সিবিট দি রিয়েল ম্যাগনানিমিটি অফ চৈতন্য মহাপ্রভু দ্যাট টুক প্লেস দেয়ার ডেলিভারেন্স অফ জগাই মাধাই তো এই মধুর লীলা যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা মাধুর্য প্রকৃতভাবে প্রকটিত হয়েছে নিত্যানন্দ প্রভুর করুণা বর্ষণের মাধ্যমে তো সেই নিত্যানন্দ করুণা এই জগাই মাধাই ঘাটে বর্ষিত হয়েছিল দি ক্লাইম্যাক্স লেভেল অফ ম্যাগনানিমিটি অফ গৌরাঙ্গ মহাপ্রভু ওয়াজ এক্সিবিটেড দেয়ার চৈতন্য মহাপ্রভুর যে সর্বোত্তম যে মহাবাদান্যতা সেই মহাবাদান্যতার সর্বোত্তম স্তর এই জগাই মাধাই ঘাটেই প্রকটিত হয়েছিল জগাই মাধাই সো ফলেন বাট দে আর ডেলিভার্ড বাই নিত্যানন্দ প্রভু অ্যান্ড গৌরাঙ্গ মহাপ্রভু জগাই মাধাই এতই অধঃপতিত ছিল কিন্তু তারা নিত্যানন্দ প্রভুর দ্বারা তারা উদ্ধার প্রাপ্ত হয়েছে মহাপ্রভু টল মাধাই আই টুক অল ইয়োর সিন মাধাই মহাপ্রভু বলেছেন মাধাই আমি তোমার সব পাপ গ্রহণ করেছি জগাই মাধাই লুকিং ইজ ইজ ট্রু দ্যাট ইউ রিয়েলি টুক অল আওয়ার সিন জগাই মাধাই তারা দেখছেন যে সত্যি সত্যি কি সত্যি আপনারা আমাদের সব পাপ নিয়ে নিয়েছেন দেন মহাপ্রভু ইউ ডোন্ট বিলিভ মহাপ্রভু বললেন তুমি বিশ্বাস করছো না লুক অ্যাট মি আমার দিকে তাকাও দে স মহাপ্রভু হোল বডি টার্নড ব্ল্যাক বিকজ হি রিসিভড অল দিস সিন তারা দেখলেন যে মহাপ্রভুর সম্পূর্ণ শরীর কালো হয়ে গেছেন কারণ তিনি তাদের সমস্ত পাপ নিজের শরীরে ধারণ করেছেন দেন মহাপ্রভু আস্ক ডিভোটিজ হাউ আই লুক লাইক তখন মহাপ্রভুকে জিজ্ঞাসা মহাপ্রভু ভক্তদেরকে জিজ্ঞাসা করেন আমাকে দেখতে কেমন লাগছে ডিভোটিজ সেড ও গৌর সুন্দর ইউ লুক লাইক শ্যাম সুন্দর সমস্ত ভক্তরা বললেন হে গৌর সুন্দর এখন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি শ্যাম সুন্দর মহাপুরুষ সেড হোয়াট এভার সিন ইউ ডিড আই অ্যাকসেপ্টেড বাট আফটার দ্যাট ডোন্ট কমিট এনি মোর সিন মহাপ্রভু বললেন তোমরা এতকাল যত পাপ করেছো সমস্ত পাপ আমি নিয়ে নিলাম
কিন্তু এরপরে বাপ আর কোনো পাপ করিস নি। অ্যাকচুয়ালি হোয়েন মহাপ্রভু ওয়াজ ট্রাইং টু কিল মাধাই, নিত্যানন্দ সেড নো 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 ডোন্ট কিল হিম। প্রকৃতপক্ষে যখন মহাপ্রভু মাধাইকে বধ করবার জন্য, হত্যা করবার জন্য উদ্যত হলেন, তখন নিত্যানন্দ প্রভু বললেন যে না না না, ওকে বধ করবেন না। ইউ ক্যাম টু ডেলিভার পিপল বাট ইফ বাই কিলিং ইউ উইল ডেলিভার দেন ইউ হ্যাভ টু কিল এভরিবডি বিকজ এভরিবডি ইজ লাইক জগাই মাধাই ইন দিস কলিগ। আপনি তো জগৎ উদ্ধার করতে এসেছেন, তো যদি আপনি হত্যা করা শুরু করে দেন তাহলে এই কলিযুগে আপনাকে সবাইকে হত্যা করতে হবে। দে সবাই জগাই মাধাইর মতন, বিকজ এভরিবডি ইজ লাইক জগাই মাধাই। সো দিস এজ সুদর্শন ইজ নট ইয়োর ওয়েপন, দেয়ারফর এই জন্য এই যুগে সুদর্শন আপনার অস্ত্র নয়। গিভ দেম প্রেমা, তাদেরকে প্রেম দান করুন। বাট দে হ্যাভ নো সুকৃতি, হাউ ক্যান ইউ গিভ প্রেমা, কিন্তু তাদেরকে কি করে, তাদের তো কোনো সুকৃতি নেই, কি করে তাদেরকে প্রেম দেওয়া হবে। দ্যাটস এ হোয়াট এভার পায়াস অ্যাক্টিভিটিজ আই হ্যাভ কমিটেড ইন মাই প্রিভিয়াস লাইফ, দ্য রেজাল্ট অফ অল দোজ পায়াস অ্যাক্টিভিটিজ আই এম গিভিং টু মাধাই জগাই, ইউ গিভ দেম কৃষ্ণ প্রেমা। সেই জন্য আমি পূর্ব জন্মে যে সমস্ত পুণ্যকর্ম বা সুকর্ম যা আমি করেছি, আমি তার সমস্ত ফল মাধাইকে আমি দিচ্ছি, এবার আপনি তাকে প্রেম দান করুন। দস জগাই মাধাই দ রিলিভড ফ্রম অল দার সিনফুল রিয়াকশনস অ্যান্ড দে রিসিভড কৃষ্ণ প্রেম। তখন জগাই মাধাই তারা তাদের সমস্ত পাপ কর্মের ফল থেকে তারা সম্পূর্ণভাবে মুক্ত হয়েছেন এবং এইভাবে তারা কৃষ্ণ প্রেম লাভ করেছেন। ওয়ান ডে নিত্যানন্দ প্রভু ওয়াজ ওয়াকিং, ও একদিন নিত্যানন্দ প্রভু তিনি হাঁটছিলেন। দ্য সলিটারি প্লেস লোনলি প্লেস মাধাই মেট নিত্যানন্দ প্রভু, তো একটি কোনো নিভৃত স্থানে সেখানে মাধাই তিনি নিত্যানন্দ প্রভুর সাথে দেশে দেখা করেছেন। দেন মাধাই কট হোল্ড অফ দ্য লোটাস ফিট অফ নিত্যানন্দ অ্যান্ড ক্রাইং অ্যান্ড ক্রাইং অ্যান্ড ক্রাইং, নিত্যানন্দ প্রভুর পা জড়িয়ে ধরে মাধাই ক্রন্দন করেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন, কেঁদেই যাচ্ছেন। ইভেন ইফ হি হ্যাজ এক্সকিউজড বাই নিত্যানন্দ প্রভু বাট স্টিল হি ওয়াজ ফিলিং সো ব্যাড দ্যাট হোয়াট আই ডিড, হাউ কুড আই বিট এ পার্সোনালিটি লাইক ইউ। যদিও নিত্যানন্দ প্রভু তাকে ক্ষমা করে দিয়েছেন, তবুও তিনি এতই অনুতপ্ত হয়েছিলেন, তিনি এতই দুঃখী ছিলেন, ঠিক নিত্যানন্দ প্রভুর মতন একজনের শরীরে কি করে আমি আঘাত করলাম। তো নিত্যানন্দ প্রভু সেড ডোন্ট বি ওয়ারিড, আই এম ইয়োর ফাদার মাদার, ইফ ইউ চাইল্ড দে পাস টুল ইউরিন অ্যান্ড মাদার্স ল্যাব মাদার নেভার ফিল ব্যাড অ্যাবাউট দ্যাট। তো তখন নিত্যানন্দ প্রভু তিনি বললেন যে তুমি কোনো চিন্তা করো না মাধাই, যদি শিশু যদি মা বাবার অঙ্গে যদি মলমূত্র ত্যাগ করে তাতে মা বাবার দুঃখ করে না। দেন মাধাই সেড বাট হোয়াট অ্যাবাউট আই হ্যাভ কমিটেড অফেন্স অন টু সো মেনি পিপল। তখন মাধাই বললেন যে কিন্তু আমি যে অনেক মানুষের প্রতি খারাপ ব্যবহার করেছি, আমি তাদের প্রতি অপরাধ করেছি, সেগুলো কি হবে। ইফ আই উড নো দেম দেন আই কুড গন ব্যাক অ্যাপোলজি টু বি এক্সকিউজ বাট আই ডোন্ট নট নো হাউ মেনি পিপল আই হ্যাভ কমিটেড অফেন্স। যদি আমি তাদেরকে চিনতাম তাহলে হয়তো তাদের কাছে গিয়ে আমি তাদের কাছ থেকে ক্ষমা ভিক্ষা করতাম, কিন্তু আমি তো জানিও না যে কত মানুষের মনে আমি আঘাত দিচ্ছি, কত মানুষকে আমি মানুষের চরণে আমি অপরাধ করেছি, আমি তাদেরকে চিনিও না। সি দেন মহাপুরুষ সেড ওকে ইউ ডু ওয়ান থিং, তখন মহাপ্রভু বললেন যে ঠিক আছে তুমি একটা কাজ করো। সো অল দোজ পিপল দে কম টু টেক বাথ ইন দিস ঘাট, তারা সবাই সেই সমস্ত লোকেরা তারা সবাই এই ঘাটে এসে তারা স্নান করে। ইউ সার্ভ দেম বাই মেকিং দিস ঘাট ক্লিন অ্যান্ড নাইস, তুমি তাদের সেবা করো এই ঘাটটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে। হোয়েন দে উইল কাম ইউ বেগ ফরগিভনেস বেগ অফার ওবেসেন্সেস অন টু দেম, যদি যখন তারা আসবেন তখন তুমি তাদের কাছ থেকে ক্ষমা যাঞ্চা করবে, তাদের কাছ থেকে ক্ষমা ভিক্ষা করবে। সো উই সি হাউ ইভেন ইফ নিত্যানন্দ ফরগিভেন মাধাই বাট স্টিল হি হ্যাজ বার্নিং উইদিন হিজ হার্ট বিকজ হি হ্যাজ কমিটেড অফেন্স অন টু আদার বৈষ্ণবস। তো দেখতে পাচ্ছেন কিভাবে নিত্যানন্দ প্রভু যদিও তাকে ক্ষমা করে দিয়েছেন তবুও তার হৃদয় অনুতপ্তে জ্বলছিল, অনুতাপের জ্বালায় জ্বলছিল যে তিনি এত অপরাধ করেছেন কত লোকের চরণে। দেন হি উড টেক এ কোদাল অ্যান্ড এভরি ডে হি উড ফিক্স দি ঘাট নাইসলি মেকিং ইট কনভেনিয়েন্ট ফর পিপল টু টেক বাথ। তো এইভাবে তিনি হাতে কোদাল নিয়ে প্রত্যেক দিন তিনি ঘাটকে খুব সুন্দর করে সাজাতেন এবং
মানুষের যাতে স্নান করতে সুবিধা হয় সেজন্য তিনি খুব সুন্দর করে ব্যবস্থা করেন। হি উড গো টু এভরিবডি অফারিং অবেইসেন্স ইন ভেরি হাম্বল মোড, এবং তিনি প্রত্যেকের কাছে গিয়ে তিনি অত্যন্ত বিনয়ভাবে তিনি সকলের কাছে গিয়ে প্রণাম করতেন। সো মাচ সো বাই পিপল বাই সিং হিজ হাম্বলনেস দি পিপল উড ক্রাই হাউ হাম্বল হি ইজ। তাদের এই আচরণ দেখে মানুষেরা যে তারা কত বিনয় হয়েছে তাই দেখে মানুষেরা তার যারা স্নান করতে আসতেন তারা কাঁদতেন, কেঁদে ফেলতেন তাদের বিনম্রতা দেখে। সো দিস ইজ দ্যাট ইম্পর্ট্যান্ট প্লেস দ্যাট হোয়ে মাধাই রিয়েলি এক্সিবিটেড হিজ রিপেন্টেন্স অ্যান্ড হাম্বলনেস ফর কমিটিং বৈষ্ণব অপরাধ। এই হচ্ছে সেই স্থান যেখানে মাধাই বৈষ্ণব অপরাধের জন্য তিনি অনুতপ্ত হয়েছিলেন এবং তার অনুতাপ প্রকাশ করেছিলেন সমস্ত জনগণের কাছে থেকে ক্ষমা ভিক্ষা করার মাধ্যমে, সেবা করার মাধ্যমে। সো জগাই মাধাই ঘাট দেন ওয়েলকাম টু বারকোনা ঘাট। তো তারপরে জগাই মাধাই ঘাটের পরে আমরা আসছি বারকোনা ঘাটে। সো বারকোনা ঘাট ওয়াজ বিল্ট বাই কে বিশ্বকর্মা। এই বারকোনা ঘাট বিশ্বকর্মা কর্তৃক প্রস্তুত হয়েছিল। অ্যান্ড দ্যাট ইজ দ্য প্লেস অলসো মহাপ্রভু ইউজ টু গিভ টিচিংস ক্লাস টু হিজ স্টুডেন্টস। তো এখানে মহাপ্রভু তিনি তার পড়ুয়াদেরকে বা তার ছাত্রদেরকে তিনি পাঠ দিতেন। অ্যামং অল দিস ঘাট দ্যাট ইজ মোস্ট বিউটিফুল উইথ নাইস ফ্লাওয়ার্স প্লান্টস ফ্রুটস বিউটিফুল ঘাট। তো সমস্ত ঘাটের মধ্যে এই ঘাটটি ছিল সবচাইতে সুন্দর এবং খুব সুন্দরভাবে গাছগাছালি ফুল ইত্যাদি দিয়ে সাজানো ছিল। অ্যান্ড দ্যাট ইজ দ্য প্লেস মহাপ্রভু ডিফিটেড দ্যাট দিগ্বিজয় কেশব কাশ্মীর। এবং সেই স্থানটি হচ্ছে সেই স্থান যেখানে মহাপ্রভু দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরকে পরাস্ত করেছিলেন। সো পঙ্কজাঙ্গে প্রভু উইল ডেসক্রাইব ইউ হাউ মহাপ্রভু ডিফিটেড দিগ্বিজয় কেশব কাশ্মীর। তো শ্রীপাদ পঙ্কজাঙ্গে প্রভু বর্ণনা করবেন কীভাবে শ্রীমান মহাপ্রভু কেশব কাশ্মীরকে কাশ্মীরিকে তিনি পরাজিত করেছিলেন। দেন দেয়ার ইজ নেক্সট ইজ নগরিয়া ঘাট। এবং তারপরে হচ্ছে নগরিয়া ঘাট। সচী মাতা ফার্স্ট স লক্ষ্মী প্রিয়া অ্যান্ড ডেভেলপড ডিজায়ার টু গিভ হার ম্যারেজ টু মহা নিমাই আট দ্যাট ঘাট। তো এই নগরিয়া ঘাট হচ্ছে সেই ঘাট যেখানে সচী মাতা প্রথমবারের জন্য লক্ষ্মী প্রিয়ার সাথে তার সাক্ষাৎ হয়েছিল এবং তার মনের মধ্যে আকাঙ্ক্ষা হয়েছিল যে আমার নিমাইকে এর সাথে বিবাহ দেবো বা আমি একে বধুমাতা করে ঘরে আনবো। দ্যাট ইজ ঘাট অলসো মহাপ্রভু টু টেক বাথ অ্যান্ড এক্সিবিট অল ইজ নটি পাস্ট টাইমস। এবং সেই হচ্ছে ঘাট যে ঘাটে মহাপ্রভু তার সমস্ত দুষ্টমি প্রকাশ করতেন। অ্যান্ড সো মাচ সুইট চাইল্ডহুড পাস্ট টাইমস, এবং তার মধুর শৈশব লীলা তিনি সেখানে প্রকাশ করেছেন। অ্যান্ড হি উড হারাস অদার ব্রাহ্মণ গার্লস অলসো। এবং তিনি সেখানে ব্রাহ্মণদেরকে এবং ব্রাহ্মণদের মেয়েদেরকে তিনি জ্বালাতন করতেন সেখানে। দেন ব্রাহ্মণ উড গো অ্যান্ড কমপ্লেন জগন্নাথ মিশ্র, এবং এই ব্রাহ্মণেরা জগন্নাথ মিশ্রের কাছে গিয়ে তারা নালিশ করতেন, অভিযোগ করতেন। সো নাও উইল হিয়ার অল দিস সুইট পাস্ট টাইমস ফ্রম দ্য লোটাস মাউথ অফ পঙ্কজাঙ্গ্রি প্রভু। তো এখন এই মধুর লীলাবলীগুলি আমরা সব শ্রীপাদ পঙ্কজাঙ্গ্রি প্রভুর শ্রীমুখ থেকে শ্রবণ করব। জয় শ্রী প্রভুপাদ কি জয়, পঞ্চক্রোশ পরিক্রমা কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। কোথায়? ওকে, দ্যার ইজ ওয়ান অ্যানাউন্সমেন্ট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ডিয়ার ডিভোটিজ, প্রিয় ভক্তগণ, ইট ইজ ফর ইয়োর কাইন্ড অ্যাটেনশন, আপনাদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে, দ্যাট উই হ্যাভ উই আর গোয়িং টু ডিস্ট্রিবিউট প্রসাদম ফর মোর দেন 1200 ডিভোটিজ। আমরা 1200 অধিক ভক্তদেববৃন্দের কাছে প্রসাদ বিতরণ করব। উই হ্যাভ গিভেন 1200 কুপনস ফ্রি, আমরা 1200 কুপন বিনামূল্যে আমরা বিলি করেছি। সো আর হাম্বল রিকোয়েস্ট টু ইউ, প্লিজ সাপোর্ট পরিক্রমা সো দ্যাট উই ক্যান কন্টিনিউ দিস পরিক্রমা ফর এভরি ইয়ার। আমাদের বিনীত অনুরোধ আপনাদের কাছে যে আপনারা এই পরিক্রমাকে সাহায্য করুন যাতে আমরা প্রতি বছর এটা চালিয়ে যেতে পারি। সো ইউ হ্যাভ এ টেবল কাউন্টার হিয়ার, ইউ ওয়ান্ট টু ডু বৈষ্ণব সেবা, দেন ইউ ক্যান গিভ এ ডোনেশন হিয়ার। তো এখানে আমাদের একটি টেবিল রয়েছে, যদি আপনারা বৈষ্ণব সেবা করতে চান তাহলে আপনারা এখানে অনুদান দেবেন। শাস্ত্র সেজ ইফ ইউ কমিট বৈষ্ণব অপরাধ দি বেস্ট ওয়ে টু বিকাম ফ্রি ফ্রম বৈষ্ণব অপরাধ ইজ দ্যাট ইউ ফিড বৈষ্ণবস। শাস্ত্রে বলা হয়েছে যে যদি বৈষ্ণব অপরাধ
করা হয়ে থাকে, তাহলে বৈষ্ণব অপরাধের থেকে মুক্তি লাভ করার জন্য সর্বোত্তম পন্থা হচ্ছে বৈষ্ণবদেরকে ভোজন করানো। কারা কারা বৈষ্ণব অপরাধ করেছে হাত তোলা? হাউ মেনি পিপল হ্যাভ কমিটেড বৈষ্ণব অপরাধ, প্লিজ রেইজ ইয়োর হ্যান্ডস। সবাই আবার বৈষ্ণব অপরাধ করি। উই অল পারফর্ম বৈষ্ণব অপরাধ। আর কিছু না হলে এটা তো করতেই হবে। So we do, if we do, don't do anything else, we will at least do this one. জীবনের যত আনন্দময় জিনিস আছে না, বৈষ্ণব নিন্দাটা হচ্ছে সব থেকে টেস্টি জিনিস। There are so many wonderful things in life, but one of the most blissful things is to commit Vaishnava Aparad. Not one of the, actually one Maharaj was telling, the Vaishnava Aparad, to bless them, the devotee is like pickle. When pickle comes, saliva comes in their mouth. Vaishnava Aparad is like that. তো যেমন আচার খেলে, যেমন আচার খেলে না দেখলে, আচার দেখলে যেমন জিভে জল আসে, তো এই বৈষ্ণব অপরাধটা হচ্ছে আচারের মতন, ও না করলে হয় না মনে হয়। তো টু বিকাম ফ্রি ফ্রম দ্যাট, দি বেস্ট ইজ টু ফিড বৈষ্ণবস, অ্যান্ড দ্যাট ইজ অন ধাম অন ডিউরিং পরিক্রমা। তো এর থেকে মুক্তি লাভ করার জন্য, বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি লাভ করার জন্য সর্বোত্তম পথ হচ্ছে বৈষ্ণবকে ভোজন করানো, এবং তার মধ্যে আবার ধামের মধ্যে আবার পরিক্রমাকালে, সেটা তো অতি উত্তম। আমার এমনি ডোনেশন দেওয়ার প্ল্যান ছিল না, তখন কথাটা এসে গেছে, আমাকে এখন ভয় লাগছে, আমার মনে হচ্ছে আমাকে কিছু ডোনেশন দিতে হবে এখন মনে হয়। আই ওয়াজন্ট প্ল্যানিং টু ডোনেট এনিথিং, বাট নাও সিন্স দ্য টপিক ইজ আপ, আই থিঙ্ক আই অলসো হ্যাভ টু মেক এ কন্ট্রিবিউশন। তো রাশিয়ান ট্রান্সলেশন ইজ গোয়িং অন, দে হ্যাভ এফ এম ফর চাইনিজ অলসো, ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ইউজ দ্য এফ এম অলসো। ও অ্যান্ড অলসো টেলিং ফ্রম হিয়ার উই গো টু জগন্নাথ টেম্পল, নাও উইল হ্যাভ ব্রেকফাস্ট আফটার পঙ্কজাঙ্গ প্রভু স্পিচ। বলো। সো এখন আমাদের পঙ্কজাঙ্গপুর পাঠের পরে আমাদের এখানে সকালবেলা প্রাতরাশ হবে, ব্রেকফাস্ট হবে, এবং তারপরে জগন্নাথ মন্দির, আমরা জগন্নাথ মন্দিরে যাব। দেয়ার উইল হ্যাভ কথা অ্যান্ড উইল হ্যাভ লাঞ্চ প্রসাদ, এবং সেখানে আমাদের পাঠ হবে এবং আমাদের মধ্যাহ্ন ভোজন হবে ওখানে, প্রসাদ হবে। দেন টু দেন উইল প্রসিড টুয়ার্ডস মায়ামারি, তারপরে আমরা মায়ামারি মাঠে যাব। দ্য ম্যানেজমেন্ট আর সেইং দ্যাট প্লেস পঙ্কজাঙ্গের প্রভু উইল আস্ক ইউ ডিফারেন্ট কোশ্চেন্স দ্যাট হোয়াট উই হ্যাভ বিন হিয়ারিং। তো সেইখানে ম্যানেজমেন্ট বলছে যে সেইখানে পঙ্কজাঙ্গের প্রভু বিভিন্ন ভক্তের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করবে, আপনারা কী কী শ্রবণ করেছেন সেই বিষয়ে বা আলোচ্য বিষয়ের উপরে। দ্যাটস ওয়াই ইউ হ্যাভ টু হিয়ার অ্যাটেন্টিভলি অ্যান্ড ট্রাই টু রিমেম্বার অলসো। সেই জন্য আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে। হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ কি জয়, পঞ্চকোশ পরিক্রমা কি জয়, জয় পঙ্কজাঙ্গিরি প্রভু কি জয়, গৌর প্রেমানন্দে জয়।